আহ, মন ভরে খাই। এই রে গেল রে। জান, একটা চুমু খাই। একটা খাবো, একটা। না না সর, আবার যদি প্রেগনেন্ট হয়ে যাই। ভাই, চুমু খেলে কেউ প্রেগনেন্ট হয়? বাত। অনেকদিন পরে পেয়েছি, একটু খেলে। এই কে রে? অঙ্কের ছেলে। ওয়াও, বড় পেয়ে লাভ দিব রে। এই রে গেলাম রে, বাঁচাও। আমি যে টিকটকার সেটার প্রমাণ তো দিতে হবে। এই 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 এ, তোর পোলে কি গন্ধ? গোসল করিস নাকি? বারা। কৃষ্ণা বারা যা সর।